Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything you need. Your mind's got the key ingredient, it's belief. They'll deceive with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ চলে আসছি এক ভাইয়ের দোকানে। সে আমাকে হেল্প করবে এই ফ্রিজের প্রাইস সম্পর্কে জানার জন্য। কোথা থেকে শুরু করবে? আমরা প্রথমে এই ফ্রিজটা থেকে শুরু করি। আচ্ছা ঠিক আছে। ডাবল ডোর, আমাদের ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ। হ্যাঁ, এটা থেকে আগে শুরু করি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া। প্রাইস? এটা ডাবল ডোর, মডেল হলো 3F5। ডিসপ্লে ডিডি মানে ডিসপ্লে আলা। এখানে ডিসপ্লেগুলি জ্বলবে, তোমার হাত দিয়ে টাচ করে এটা কমানো বাড়ানো যাবে। আচ্ছা ওকে। এটা খুবই ভালো এবং ইনভার্টার টেকনোলজি। 12 বছরের ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি মানে গ্যারান্টি, আপনার যে কোনো প্রবলেম আমরা 12 বছরের মধ্যে কম্প্রেসর চেঞ্জ করে দেবো। 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর অন্যান্য স্পেয়ার পার্টস 5 ইয়ার্স, 4 ইয়ার্স। ভাই একটু ফ্রিজটা একটু খুলে দর্শককে একটু দেখান। এটা হলো নরমাল, এটা ডিপ। আচ্ছা দেখেন দর্শকরা, এই ডান পাশে কিন্তু নরমাল আর বাম পাশেটা হলো সব ডিপ। ডিপে কিন্তু দরজাটাও কিন্তু সুন্দর আছে, পাশ আছে বলতে গেলে। আগেকার ফ্রিজে কিন্তু এত পাশ নাই, কিন্তু এখন দেখি ওয়ালটন ফ্রিজে একটু পাশ আছে, কমফোর্টেবল আছে, সব জিনিসপত্র রাখতে পারবে। আবার এই পাশে আপনার এই আপনার আইসক্রিম, তারপরে ডিম, বোতল, কেক সব রাখতে পারবে। এই পাশটাতে আইসক্রিম, কোন আইসক্রিম, এই যে সব ছবি দেওয়া আছে, এগুলি রাখতে পারবে। খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর। তারপরে আসেন এই পাশে 5F3। হ্যাঁ, এটা হলো মডেল WFC 5F3 3F5। এটা হলো 380 লিটার। এটার প্রাইস 46,490 টাকা। জি ফ্রিজটা দর্শকটা কিন্তু অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক গভীর আছে। এখান থেকে আবার ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আপনারা যারা এই চ্যানেলের মাধ্যমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন নরমাল, কিন্তু নরমাল বক্সটাও অনেক বড়। বলতে গেলে ফ্রিজটাই অনেক সুন্দর এবং ডিপ এবং নরমাল দুটোটাই অনেক বড়। কমফোর্টেবল ভাবে আপনারা ইউজ করতে পারবে। তারপর ভাই এখন আরেকটা ফ্রিজ দেখাই, এদিকে অনেক সুন্দর একটা কালার। এই ফ্রিজটা 3A2, এটা ডিডি ডিসপ্লে আলা। এখানে ডিসপ্লে লাইট জ্বলবে, লেভেল। এখানে আপনি টাচ স্ক্রিন, আগে যেমন ঘুরাই আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে হতো, এখন ওরকম লাগবে না, এখন টাচ স্ক্রিন, ফুল টাচ এটা। আচ্ছা ভাই, এটা প্রাইস কত? 41,990 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু ডিপ অনেক বড়। নরমাল এটা হলো 312 লিটার। আচ্ছা 312 লিটার। ডিপটা অনেক বড় আছে, আবার নরমালটাও কিন্তু অনেক সুন্দর। যারা ফ্রিজ কিনতে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আপনার চ্যানেল থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট স্পেশাল করে দেব আমি। স্পেশাল বিশাল বড় ডিসকাউন্ট দিয়ে দেব ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিবে ভাইয়া ইনশাআল্লাহ বলেছে। কিন্তু এটা ওয়ালটনের 2E4। এটা ডয়ার সিস্টেম, নিচে ডয়ার আছে। ওকে, চারটা বড় বড় ডয়ার আছে। হ্যাঁ, মানে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে চলে যাচ্ছে না। আর ডয়ারগুলোও অনেক মজবুত, হেভি। আর আপনার এটা নরমালটা অনেক বড়, বিশাল বড় সাইজ। এখানে আপনার ডয়ার পাবেন, ডিমের কেস, অন্যান্য অনেক আনুষঙ্গিক জিনিসপত্র আছে। এটার প্রাইস হলো আপনার
39,490 টাকা। আচ্ছা ওকে, তারপর ভাইয়া ডিসকাউন্ট তো পাবেই, আপনার এখান থেকে আসলে বারবার বলার দরকার নেই, তারপর আমি আসলে ডিসকাউন্ট করে দেবো। এটা হলো 2B6, হ্যাঁ 2B6 মডেল WFB 2B6, এটা হলো 252 লিটার। আচ্ছা ভাইয়া এটারও অনেক বড়, অনেকগুলি ডয়ার আছে। তারপর ভাইয়া এটার প্রাইস 36,990 টাকা। এবার ডিসকাউন্ট তো পাবেই, ডিসকাউন্ট আছে এখন, ঈদের জন্য ডিসকাউন্ট আছে। নরমালটাও অনেক বড়, অনেক গভীর আছে, এটা অনেক বড়। আচ্ছা ভাইয়া তারপর এবার আসেন 3A2, হ্যাঁ এটা হলো 3A2 জিডিএল, এটার দাম 41,900। এটা অনেক বড় ফ্রিজ, দেখেন ভিতরে কত জায়গা। হ্যাঁ গ্যারান্টি তো 12 বছর আছেই, হ্যাঁ অবশ্যই। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। আচ্ছা ওকে, এটা অনেক সুন্দর ফ্রিজ, কালারটা অনেক সুন্দর, আরও কালার আছে আমি দিতে পারবো। আচ্ছা এটা তো দেখাইলাম 5F3, এটা দেখেন, হ্যাঁ এটা ওয়ালটনের আপনার হ্যাঁ 2H2 মডেল, হ্যাঁ ওকে এটা আপনি নিতে পারেন, এটাও ভালো, এটা অনেক বড় ফ্রিজ। এটা হলো 282 লিটার, এটা 39,990, 39,990। ফুলে ভরা ডিজাইন। আপনার চ্যানেল থেকে আসলে সবগুলিতে ডিসকাউন্ট, অবশ্যই হায়ার ডিসকাউন্ট করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, উপরে নরমাল, হ্যাঁ উপরে নরমাল, নরমাল। $37,990 টাকা দাম। আচ্ছা তারপরে এটা হলো 2E4, এটাও নিচে ডয়ার, দেখেন এটাও নিচে ডর আছে, নিচে ডিপ, না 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 কাঁঠাল বাড়ি উপরে নরমাল। যে সাইডে জনসভা ওই সাইডে নামাই 39,990 টাকা দাম, 39,990। আচ্ছা 39,990 টাকা। একটা আছে, এটা দেখতে পারেন, এটা হলো 3B0, আচ্ছা ওকে, এটা হলো 341 লিটার, এটা অনেক বড় ডিপ। তারপরে তোমার ওই আবার সাইডে দেবে কারণ উপর কি ভাই এটা ডিপ না নরমাল? উপরে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা ঠিক আছে, এটা উপরে ডিপ নিচে নরমাল। মানে নদীতে সব চলবে, আমাদের নদীতে সবকিছু বন্ধ। 42,490 টাকা প্রাইস। 42,490 টাকা প্রাইস। আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট দেবো, পছন্দ হয়েছে থেকে আসলে ডিসকাউন্ট দেবো। একটা আছে, এটা দেখেন, এটা 2E0, এটাও কিন্তু অনেক বড়, দেখেন ভিতরে অনেক বড় ডিপ নরমাল। এটা অ্যাক্টিভ কুলিং, এটা অ্যাক্টিভ আর কি, সাথে সাথে অ্যাক্টিভ কুলিংটা খুব তাড়াতাড়ি হবে। জি ভাই এর প্রাইস কত? 37,490। আচ্ছা ওকে, তারপর কোনটা ভাইয়া? এটা তো দেখাইলাম, এখন আসেন এটা। আচ্ছা এটা 3C3 লিটার হলো 333, ডয়ার আলা, খুলে দেখেন। প্রাইস হলো 42,990 টাকা, অনেক সুন্দর, অনেক বড় এবং জায়গাও অনেক। এবার আসেন এই একটা মডেল, অনেক সুন্দর একটা কালার, 2A3, এটাই আমাদের সবচেয়ে বেশি চলে ছোট ফ্যামিলির জন্য। ঢাকা শহরে তো ছোট ফ্যামিলি আর কি, সবাই ছোট ছোট ফ্রিজ খুঁজে, সেক্ষেত্রে এই ফ্রিজটা স্পেসও অনেক ভালো, চলেও বেশি। এটার প্রাইস হলো 33,490 টাকা বর্তমান প্রাইস। এটা কমতে বাড়তে পারে, যেহেতু প্রতিদিন দাম বাড়তেছে সব জিনিসের, তাড়াতাড়ি কিনে ফেলাই ভালো দাম বাড়ার আগে। হ্যাঁ অবশ্যই, 33,000, কারণ এটা ঈদ অফার হ্যাঁ চলতেছে, আরও ডিসকাউন্ট তো পাবে। এটা হলো এমআরপি, এটাও 2A3 একটা কালার, এটাও 2A3 একটা কালার।
এই পাশে আসেন, এটা হলো 2A7 এটা নন ফ্রস্ট ফ্রিজ, বরফ জমবে না, খুবই সুন্দর। 2A7 হলো ইকো ফ্রেশ নেই, নর্মালটাও গরম। 2A7 এর প্রাইস হলো 35,490 টাকা। 35,490 2A7। টাকা। এবার এটা আসেন, এটা 2U, এটা দেখাইছি একবার। এই ফ্রিজটা দেখেন, এই যে এটা খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক সুন্দর, অনেক চলে, আমাদের জায়গাও প্রচুর ভিতরে। $37,490 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে অনেক কমে যাবে দাম। আপনার চ্যানেল থেকে আসলে তো আরও কমবে। এবার আসেন ডিপ আচ্ছা, ওকে। ডিপ ফ্রিজগুলো দেখেন, আপনার সব ফ্রিজ এই যে ডিপ, এটা ডিপ, এটা 2T5 একটা মডেল। হ্যাঁ, আচ্ছা, ওকে। এটা হলো 205 লিটার, এটা হলো 32,990। 32,990। ডিসকাউন্ট তো পাবেই, আপনার চ্যানেল থেকে আসলে স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেব। আচ্ছা, ওকে ভাই। তারপর আর কি দেখাচ্ছেন? এই একটা আছে 1D5 ছোট ডিপ। আচ্ছা, ওকে। এটা হলো 146 লিটার, আচ্ছা, 27,490 টাকা দাম। আচ্ছা। তারপর ভাইয়া, তারপরে আপনি এসি দেখবেন, হ্যাঁ অবশ্যই। এসি এটা আছে 2 টন। হ্যাঁ, 2 টন যদি এটা নেন, এটা ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। হ্যাঁ, ইনভার্টার যেটা, সেটার দাম হলো 71,900 প্রাইস, ওখান থেকে শুরু, তারপরে ডিসকাউন্ট পাবে। এই একটা আছে, এটা 70,000 টাকা, অবশ্যই। তারপরে 65,000 টাকা, 64,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট তো অবশ্যই হ্যাঁ, আছে। ডিসকাউন্ট আছে। তারপরে যেটা নেয় আর কি, মডেল ভেদে এগুলির দাম ভেরি করে, বেশি কম হয়। আচ্ছা, ওকে। সেক্ষেত্রে আপনি যেটা নেন ডিসকাউন্ট করে দেবেন। আর এবার আসেন পিউরিট, আমাদের ইউনিলিভারের পিউরিট। এখন তো পানির খুব সমস্যা, হ্যাঁ, ঢাকা শহরে পানি তো একবারে খাওয়ার মতো না। অবশ্যই। এখন যদি আপনি এগুলি নেন, তাহলে মিনারেল ওয়াটার, ডাইরেক্ট মিনারেল ওয়াটার যেমন আমরা কিনে খাই, হ্যাঁ, ওরকম 100% বিশুদ্ধ পানি মিনারেল ওয়াটার সহ খাইতে পারবেন। মনে করবেন যে এটা মিনারেল ওয়াটারই খাইতেছেন, আচ্ছা, বোতলের পানি যেরকম আমরা কিনে খাই ওই রকম পানি। এটা যদি নেন 16,500 টাকাটার প্রাইস, এরপরে ডিসকাউন্ট দিয়ে 15,500 অফার প্রাইস। এখান থেকেও আমি স্পেশাল ডিসকাউন্ট করে দেবো। আপনার চ্যানেল থেকে আসলে আমি অবশ্যই স্পেশালভাবে আরও কমাই দেবো, অনেক কমাই দেবো। আর এটা হচ্ছে 22,500, এটা যদি আপনি নেন, এটারও অফার প্রাইস আছে 21,500 টাকা, আমি আরও কমাই দেবো। আপনার চ্যানেল থেকে আসবে, আপনার নাম বলবে, কমাই দেবো। এই একটা আছে, এটা হলো 27,000 টাকা প্রাইস, এটা খুবই ভালো ডিভাইস। এটা এখানে ডিসপ্লে আছে টিভির মতো, আপনার কতটুকু টিডিএস, কতটুকু মিনারেল এটার সাথে অ্যাড হইতেছে, এটা সব এখানে দেখা যায়, এই ডিসপ্লেতে দেখা যায়। এবং আপনার এটা যখন চাপ দিবেন, তখন এখান থেকে একটা নীল একটা আলো বের হবে। এবং এটা কিন্তু ইউভি, আলট্রাভায়োলেট রশ্মি দিয়ে আপনার পানির মধ্যে যদি লুকাইতে কোনো জীবাণু থাকে সেটা ধ্বংস করে। এবার এখন এটার প্রাইস হলো 27,000 টাকা, অফার প্রাইস 26,000 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে, তা পছন্দ হয়েছে চ্যানেল থেকে আসলে অনেক ডিসকাউন্ট দিয়ে দেবো। আমার নাম সোহাগ, আমি এই শপের অনার। আমাদের এরকম আরও অনেকগুলি শোরুম আছে। আপনি যদি আসেন, আমি পছন্দ হয়েছে ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনারা পাবেন বিশাল ডিসকাউন্ট। আর আপুর কথা বললে তার কথাই নেই, আরও বেশি ডিসকাউন্ট পাবেন। আমাদের শপের অ্যাড্রেস 493 ওয়েস্ট নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। রেলগেট আইসা জিজ্ঞেস করলেই হবে ওয়ালটন শোরুম, সোহাগ ভাইয়ের। আমার ফোন নাম্বারটা হলো 01711061670। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। আপনার চ্যানেলের সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আর এবার কোরবানির ঈদে তো আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।